নমস্কার, আমি শেফ সুদীপ্ত আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল কুইজিন লাভার্সে। আজকে আমি একটা দারুণ প্রিপারেশন করব যেটা কিন্তু খুব ফেমাস ইন অল ওভার ইন্ডিয়া অ্যাজ বেঙ্গলি ফিশ প্রিপারেশন। আইটেমটার নাম হলো ফিশ কবিরাজি। এই কবিরাজি নামটা এসছে একটু ব্রিটিশ ইনফ্লুয়েন্স থেকে। ব্রিটিশরা যখন আমাদের রাজত্ব করতো তারা এই প্রিপারেশনটা শুরু করেছিল, তাদের হাত দিয়ে এই প্রিপারেশনটা শুরু হয়েছিল। আর এই কবিরাজি নামটা এসছে কভারেজ থেকে। ব্রিটিশরা এটাকে কভার করে ফিশটাকে কুক করতো, তাই এই নাম ছিল তখন কভার্ড ফিশ ফ্রাই। আর তার থেকেই আস্তে আস্তে এই নামটা এসছে কবিরাজি। আর আজকে আমি এই এপিসোডে আপনাদেরকে দেখাবো কত সহজে আপনারা ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ লোভনীয় ফিশ কবিরাজি। চলুন তাহলে শুরু করা যায়। প্রথমেই আমি মাছটাকে ম্যারিনেশন করব একটু লেবু আর নুন দিয়ে। প্রথমে দিই একটু লেবুর রস, আর এতে দেবো সামান্য নুন। ম্যারিনেট করে এটাকে আমি অন্তত আধ ঘন্টা রেখে দেবো। চলুন ততক্ষণে আমি বানিয়ে ফেলি এর মেন ম্যারিনেশন। এই মেন ম্যারিনেশনে প্রথমেই আমি মিক্সিতে নিয়ে নেবো 4-5টা কাঁচা লঙ্কা, গ্রিন চিলি। তার মধ্যে দেবো আমি সামান্য পেঁয়াজ, দেবো আমি ধনে পাতা, দেবো সামান্য পরিমাণের পুদিনা পাতা, আর দেবো আদা রসুন বাটা, আর দেবো এর মধ্যে সামান্য পরিমাণে তেল। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে স্মুথ পেস্ট আমরা বানিয়ে দেবো। আমি সমস্ত কটা ইনগ্রেডিয়েন্টস মিক্সিং জারে নিয়ে নিয়েছি। চলুন এবার এটাকে সুন্দরভাবে পেস্ট বানিয়ে। আমার পেস্টটা বানানো হয়ে গেছে, ফিশটাও ফার্স্ট ম্যারিনেশন রেডি। এইবার এই পেস্টটা আমি মাছের সাথে মিশিয়ে দেব। পেস্টটাকে বোলের মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিন। আপনি এটাকেও একটু ঢেকে আধ ঘন্টা মতন ফ্রিজে রেখে দিন। আধ ঘন্টা পরে আমি মাছটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এইবার প্রথমেই এই মাছটাকে আমাকে এরকম সুন্দর করে এটাকে আমরা ময়দা দিয়ে কোট করে নেব। ম্যারিনেটেড ফিশটা আমি ময়দা দিয়ে কোট করে নিয়েছি। এবার এটাকে ডিমে চুবিয়ে ভালো করে ডিমে কোট করে নিই। এবার ব্রেড ক্রাম্বসে ভালো করে এটাকে আমরা কোট করে দেবো। ব্রেড ক্রাম্বসে ভালো করে কোট করে নিয়ে এটাকে আমরা আরেকবার ডিমে কোট করে আরেকবার ব্রেড ক্রাম্বসে কোট করব। এরকম ভাবে কোট করে নিয়ে এবার আমরা এটাকে সুন্দর একটা রেক্ট্যাঙ্গুলার শেপ দিয়ে দেবো। আমি মাছগুলোকে ব্রেড ক্রাম্বস দিয়ে সুন্দর করে কোট করে নিয়েছি। আমি তার সঙ্গে পাশে নিয়ে নিয়েছি খানিকটা ডিম। তার মধ্যে আমি একটুখানি নুন গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করা মাছটাকে আমি ডিমের মধ্যে ডিপ করে আমি এটাকে ডিপ ফ্রাই করব। তাহলেই কিন্তু আমাদের ফিশ কবিরাজি রেডি টু সার্ভ হয়ে যাবে। চলুন তাহলে আমরা ফিশ কবিরাজি প্রিপারেশনটা কমপ্লিট করি। তাহলে মাছটাকে প্রথমে ডিমে কোট করে নিই, কোট করে নিয়ে ফ্রাই করে নিই। এভাবে সুন্দর করে ডিম দিয়ে কভার করে বোথ সাইড আমরা সুন্দর করে ভেজে নেব। তাহলেই কিন্তু আমাদের ফিশ কবিরাজি কিন্তু রেডি। একটা সাইড সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এটা আমরা উল্টিয়ে দিই। দারুণ হয়েছে কিন্তু। আমার তাহলে ফিশ কবিরাজি ফ্রাই করা কমপ্লিট। চলুন তাহলে একে এবার তুলে ফেলা যাক। চলুন তাহলে ঝটপট করে আমরা এবার এর প্রেজেন্টেশন করি।
এবার দেব এর মধ্যে একটু স্যালাড, দিই একটা লেবু আর লঙ্কা, আর খাওয়ার জন্য দিয়ে দিই সামান্য কাসুন্দি। আমার ফিশ কবিরাজি রেডি। চটপট করে বানিয়ে ফেলুন এই ফিশ কবিরাজি, আর সবাইকে খাওয়ান, আর জানান সবাই কি বললো কমেন্টে লিখে। আর আমিও এই ফিশ কবিরাজিতেই মন দিই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা দারুণ কোনো প্রিপারেশন নিয়ে। হ্যাপি কুকিং।